হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি সঞ্চিতাস লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার না প্রচণ্ড জ্বর আর সর্দি, আর প্রচণ্ড আমার হচ্ছে, মানে কী হচ্ছে বলো তো, প্রচণ্ড হাঁচি হচ্ছে, প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে। আমি তো ভিডিও করতে পারছি না, কিচ্ছু ক্ষমতা নেই। রেনুকে বললাম, রেনু একটু চুলটা আঁচড়ে দেয়, কারণ আমি আজকে দুদিন ধরে চুলটা পর্যন্ত নিজের আঁচড়াইনি। রেনুই আঁচড়ে দেয় আমার চুল, আমি নিজে আঁচড়াই না চুল। কারণ এত আমার জোট হয় না চুলে, মানে আমার না জটা বুটির মতন চুলটা, খুব কোঁকড়ানো চুল। তো আমি যদি চুলটাকে না মানে নিজে আঁচড়াই, হাতের চুলকে ছিঁড়ে কেটে নষ্ট করে দেবো। তা আমি এখন বসেছি, আমার প্রচণ্ড হাঁচি হচ্ছে। তো ভাবলাম যে স্নিজিং চ্যালেঞ্জ করি, সেই করে আমি বসেছি। আমি চুলটা আঁচড়ে দিই, তারপরে তোমাদেরকে স্নিজিং চ্যালেঞ্জ আজকে দেখাবো। কাকে স্নিজিং বলে তোমরা এখনও জানো না, যে স্নিজিং কাকে বলে। ওই নাকে কিছু ঢুকিয়ে হাসতে লাগবে না। আমার এমনি এত হাঁচি হচ্ছে, চোখ দিয়ে জল চলে আসছে, চশমা পরে থাকতে পারছি না, চশমা খুলে রেখে দিয়েছি। আর আজকের ভিডিওটা এমন লাশের মতো একটা ভিডিও দিয়েছি, তাতেও কারোর একটু মায়া দেওয়া হয়নি, যে একটু ঘুরে ক্লিক করে মানে দেখি, একটু তো ঘুরে দেখতে হয় যে মানুষটা মরলো না বাঁচলো, লাশের মতো পড়ে আছে, তাও লোক দেখেনি তো, জানো। অরিজিনাল ভিডিও দিচ্ছি, কিন্তু কোনো এডিটিং কিচ্ছু করিনি। এডিটিং করি না, এডিটিং মানে কি, একটুখানি তো করতে হয়। দেখো তো, রেনু চুল আঁচাতে পারবো, মানে চুলের একদম ঢালি আমি, চুল মানে সেই রপুনজেলকে দেখেছো, চুল দিয়ে রাজকুমার ওঠে, সেরকম চুল আমার। এই চুল আমি মানে যখন আমি বেলকুনিতে দিই, টিকে বেলকুনিতে উঠে চলে চুল ধরে ধরে একটা, সেই যে আমার মেয়েরা বলে, মা চুল না, চোখের ভুল, চুল নয়। তবে খুব কোবরানো, যেটুকুনি আছে প্রচণ্ড কোবরানো, আজানো যায় না একদম, মানে কি বলবো, মাথাটা মনে হচ্ছে আমার গেল। এরপরে স্নিজিং চ্যালেঞ্জ আসবে, তোমরা অপেক্ষা করো। চুলটা আজরাই, আমি দাঁড়াও একটা কিছু নিয়ে আসি। কিছু বেরোচ্ছে না কিন্তু, আসছে বুঝে, ক্যামেরার মধ্যে তোমার নাক থেকে চোখ দিয়ে জল চলে আসছে। হচ্ছে না, দুটো হয়েছে। এটা পারফেক্ট হয়েছে। অন্য সময় কত হাঁচি হয়, হাঁচি হচ্ছে না, দেখো। চ্যালেঞ্জটা খুব ইজি নয় কিন্তু, ক্যামেরা দেখে হাঁচি হচ্ছে না। আমার কিন্তু এমনিতে খুব হাঁচি হয়, ঠান্ডা লাগলে আমি হেঁচে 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 মরে যাই। আজকে দেখো হাঁচি হচ্ছে না। আর একটা হয়ে গেছে বাবা, আর আমি হাঁটবো না। আমার মাথার খিলু টিলু সব বেরিয়ে চলে আসবে। ওরে বাবারে, ও মা গো, আমি আর হাঁটবো না বাবা। পাঁচটা হাসতে আমার নাক চোখ মুখ দিয়ে জল বেরিয়ে গেল। আরেকটা হাসবো, এই দিকটা নাকটা ভারী লাগছে। দেখি তো, নাক চোখ সব জায়গায় আছে তো, কান, হ্যাঁ সব জায়গায় আছে। বাপ রে বাপ।
চলো, আজকের আমার এই হাঁচির ভিডিও যদি তোমাদের ভালো লাগে অনেক অনেক কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। মাথাটা আমার একটুখানি ছাড়লো, ঠিক আছে? আমি এবার বসে বসে চোখটাকে মুছি। বাই সবাইকে। হ্যাপি সর্দি, হ্যাপি ঠান্ডা লাগা, হ্যাপি জ্বর, হ্যাপি হাঁচি।